ওয়ালটন L3। এই ফোনটার প্রবলেম হচ্ছে এই ফোনটার স্পিকার বাজে না। এই যে দেখুন গান কিন্তু চলছে, চালু হয়েছে, এই যে স্পিকার স্পিকার কিন্তু বাজে না। এই যে দেখুন, আমি যদি সাউন্ডটা বাড়িয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, একবারে ফুল সাউন্ড দিলাম তবুও কিন্তু আমাদের স্পিকারের কোনো শব্দ শোনা যাচ্ছে না। ফোনগুলোর এই জায়গাটা দেখব, দেখুন এইটা কিন্তু এই L3 ফোনের এটা স্পিকার সেকশন, কিন্তু আমাদের স্পিকারটা পুরোপুরি বাজতেছে দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার স্ক্রিনে একটা ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ালটনের একটা ফোন, ওয়ালটন L3। এই যে এটা হচ্ছে এর ক্যাচিংটা, ওয়ালটন L3। এই ফোনটার প্রবলেম হচ্ছে এই ফোনটার স্পিকার বাজে না। তো কাস্টমারের কথা অনুযায়ী উনি আরেকটা দোকানে দেখিয়েছিল, তারপর এই দেখুন এইখানে হিটানো আছে, প্লাস মোটামুটি চেষ্টা করা হয়েছে আর কি। তো আমি প্রথমে আপনাদেরকে চেক করে দেখাই স্পিকার বাজতেছে কিনা। তার জন্য আমি ফোনটাকে চালু করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফোনটা কিন্তু অন হয়েছে, প্লাস এখানে এসডি কার্ড লাগা আছে। তো যেহেতু এখানে এসডি কার্ড লাগা আছে, অর্থাৎ এই যে আমি চাইলে এটাতে গান বাজাইতে পারি। তো আমি একটা গান প্লে করব। এই যে দেখুন গান কিন্তু চলছে, চালু হয়েছে, এই যে স্পিকার স্পিকার কিন্তু বাজে না। এই যে দেখুন, আমি যদি সাউন্ডটা বাড়িয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, একবারে ফুল সাউন্ড দিলাম তবুও কিন্তু আমাদের স্পিকারের কোনো শব্দ শোনা যাচ্ছে না। তো এক্ষেত্রে আমি প্রথমে যদিও এটাতে কাজ করা হয়েছে তবুও আমি প্রথমে স্পিকারটা চেক করব। ফার্স্ট টাইম স্পিকারটা চেক করব। তার জন্য আমি স্পিকারের লাইনগুলো খুলে নিলাম। এবার আমি মাল্টিমিটারটাকে ডায়োড রেঞ্জে নেব। যদি স্পিকার ভালো থাকে, সেক্ষেত্রে আমরা মাল্টিমিটারে দুই প্রান্তে ধরার পর পজিটিভটা নেগেটিভে অথবা নেগেটিভটা পজিটিভে ধরার পর দুই প্রান্তে আমরা বিপ পাবো। তো দেখুন এই যে বিপ দিচ্ছে কিন্তু, তার মানে হলো আমাদের স্পিকারটা ওকে আছে। স্পিকারটা যেহেতু ওকে আছে, স্পিকারটা আমি এখানে রাখলাম। এবার আমি ডায়োড রেঞ্জে রেখে এখানে চেক করব যে লাইনগুলো আছে। আমি একটু আলো দিয়ে নেই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। তো এবার যদি আমি রেডটাকে গ্রাউন্ডের সাথে ধরে এইখানে ধরি, এইখানেও মান পাবো, এইখানেও মান পাবো, যদি লাইন ঠিক থাকে। তো দেখি এইখানে কি দেখাচ্ছে। দেখুন এইখানে মান দেখাচ্ছে 628। নেগেটিভটাতে ধরার পর দেখুন এইখানেও 628, 29 এরকম মান দেখাচ্ছে। তার মানে এখানে লাইন যে আছে, লাইন এখানে দুইটাতেই লাইন আছে, লাইন মিসিং হয় নাই। তো যেহেতু দুইটাতেই লাইন আছে তারপরেও স্পিকার বাজতেছে না। তো আমরা প্রথমে এই এই L3 এর ফোনগুলো, এই ফোনগুলোর এই জায়গাটা দেখব। দেখুন এইটা কিন্তু এই L3 ফোনের এটা স্পিকার সেকশন। এইখানে দেখুন এই যে এইখানে এইখানে দুইটা কয়েল ব্যবহার করা হয়েছে, এই যে কয়েল, এখানে দুইটা ডায়োড ব্যবহার করা হয়েছে। তো এগুলোকে আমরা চেক করব যে এই ডায়োড কয়েলগুলো শর্টিং বা নষ্ট কিনা। তো তার জন্য আবারও ডায়োড রেঞ্জে নিলাম। ডায়োড রেঞ্জে নিয়ে আমি কয়েল দুইটাকে ধরবো দুই পাশে। তো আপনারা জানেন, যারা মোবাইল টেকনিশিয়ান তারা নিশ্চয়ই জানেন যে কয়েল দুইটার দুই পাশে ধরলে বিপ দিবে, তাহলে কয়েল ঠিক আছে। তো দেখুন দুইটা কয়েলই কিন্তু ঠিক আছে। এই যে এইখানে যে দুইটা কয়েল আছে, কয়েল দুইটাতে যখন আমি মাল্টিমিটারটা ধরছি তখন কিন্তু দুইটাই বিপ দিচ্ছে, তার মানে কয়েলগুলো ঠিক আছে। ক্যাপাসিটর আছে, ক্যাপাসিটর ছোট দুইটা ক্যাপাসিটর আছে, ক্যাপাসিটরগুলো শর্টিং দেখাচ্ছে না। ডায়োডগুলো দেখি। দেখুন এখানে কিন্তু সবগুলোই ঠিক আছে, তারপরেও আমাদের এই স্পিকারটা বাজতেছে না। তার জন্য আমি প্রথমে একটু ভালো মানের পেস্ট দিয়ে আমি এই আইসিটাকে একটু নাড়িয়ে দিব, হালকা করে একটু নাড়িয়ে দিব।
হালকা করে আইসিটাকে নাড়িয়ে দিয়েছি, এবার ঠান্ডা করে আবারও স্পিকার লাগিয়ে দেখব যে আমাদের স্পিকারটা এবার বাজতেছে কিনা। যদি না বাজে সেক্ষেত্রে আমাদের আইসিটা রিভলভ করে দেখতে হবে। তো আমি আবারও স্পিকারটা লাগাই। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু আমাদের স্পিকারটা বাজতেছে, শুনতেই পাচ্ছেন রিংটোন বাজতেছে। সরি, আমার তো মেমোরি কার্ডেই ছিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এবার কিন্তু আমাদের স্পিকারটা পুরোপুরি বাজতেছে, দেখুন। তো বন্ধুরা বুঝতেই পারছেন এই প্রবলেমটা হচ্ছে হয়তো এই ফোনটার মধ্যে পানি বা হাত থেকে পড়ে যাওয়ার কারণে এর স্পিকারের যে লাইনটা বা সিপিইউ থেকে স্পিকারের লাইনটা আলতোভাবে লেগেছিল বা সরে গিয়েছিল, যে কারণে স্পিকারটা বাজতো না। তো এখন যখন আমি এটাকে হালকা হিট দিয়ে আইসিটাকে নাড়িয়ে দিয়েছি, তখন কিন্তু এর স্পিকারের লাইনটা কার্যকরী হয়ে গিয়েছে, এখন কিন্তু স্পিকারের লাইনটা কাজ করতেছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়েছে। আর এরকমই ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও একটা নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।